আমি চাই তোমরা সৎ পথে চলো। ভুল করলে ঠিক পথে ফিরে আসার সাহস রাখো। জীবনে বড় হও, তবে সৎ থাকো। আমরা তোমার গল্প থেকে অনেক কিছু শিখেছি। আমরা কখনো ভুল পথে যাব না। এটাই তো চাই, তোমরা আমার গল্প থেকে শিক্ষা নাও। এই শিক্ষা তোমাদের জীবনে কাজে লাগবে। গ্রামে একটি বড় মিটিং আয়োজন করা হয়, যেখানে চোর তার অভিজ্ঞতা সকলের সামনে শেয়ার করে। গ্রামবাসীরা তাকে সম্মান জানানোর সিদ্ধান্ত নেয়। আমরা সবাই মিলে এই মিটিংয়ের আয়োজন করেছি, কারণ আমরা একে গ্রামবাসী হিসাবে সম্মান জানাতে চাই। আমি তো কিছুই করিনি, আমি শুধু আমার ভুলের প্রায়শ্চিত্ত করেছি। তুই নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটা শুধরে নিয়ে আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিস। তুই আমাদের সবাইকে শিখিয়েছিস যে ক্ষমা পাওয়া যায় যদি কেউ সত্যি ভুলের মাসুল দিতে প্রস্তুত থাকে। তুই আমাদের গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, তাই আমাদের কাছে তুই অত্যন্ত প্রিয়। তোর গল্প আমরা সব সময় মনে রাখব। এই সম্মান তুই অর্জন করেছিস তোর কঠোর পরিশ্রম দিয়ে। তোর এই গল্প আমাদের গর্ব। আমরা সবাই মিলে তোর জন্য একটা বিশেষ উপহার দিতে চাই। তোর প্রাপ্য এটা। আমি তোমাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব। তোমাদের ভালোবাসাই আমার জন্য আসল উপহার। গল্পের শেষে চোর তার জীবনের পরিবর্তন এবং গ্রামবাসীর ভালোবাসার কথা সকলকে জানায়। সেই সৎ পথে থাকার প্রতিজ্ঞা নিয়ে জীবন অতিবাহিত করার সিদ্ধান্ত নেয়। আমি আজীবন সৎ পথে থাকব এবং তোমাদের ভালোবাসার প্রাপ্য হওয়ার চেষ্টা করব। তুই আমাদের কাছে সবসময় একজন অনুপ্রেরণা হয়ে থাকবি। আমরা সবাই তোকে নিয়ে গর্বিত। তুই শিখিয়ে দিয়েছিস যে মানুষ চাইলে যে কোনো ভুল শুধরে নিতে পারে। তোর গল্প আমাদের মনে শক্তি দেয়। আমাদের সন্তানদের আমরা তোর গল্প শোনাবো। তুই আমাদের জীবনের অংশ হয়ে গেছিস। তোর সঙ্গেই আমাদের গ্রামটা সমৃদ্ধ হয়েছে। এই ভালোবাসা পেয়ে আমি ধন্য। আমি আর কিচ্ছু চাই না, তোমাদের সঙ্গে এই গ্রামে ভালোভাবে বাঁচতে চাই। আমাদের সঙ্গে থেকে তুই আমাদের আরো আনন্দ দে। তুই আমাদের জন্য প্রিয় হয়ে গেছিস। তুই আমাদের এমন শিক্ষা দিয়েছিস যা আমরা ভুলবো না। তুই সব সময় আমাদের সঙ্গেই থাকিস। এভাবেই সেই চোর তার জীবনের বড় ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করে। গ্রামবাসীর সহযোগিতায় সে ভালো মানুষ হয়ে ওঠে এবং চোর পালালে বুদ্ধি বাড়ে প্রবাদটি সত্য প্রমাণ করে।